অনেক দূর থেকেই চলার পথে দেখা যাচ্ছিল ওয়াটারফলটি। পৌঁছে গেলাম খণ্ডধর ওয়াটারফলের এন্ট্রি গেটে। এখানে পার্কিংয়ের জন্য দিতে হলো 80 টাকা আর এন্ট্রি ফি 40 টাকা জন প্রতি। এন্ট্রি গেট থেকে কিছুটা পথ হেঁটে তারপর প্রায় 650টি সিঁড়ি চড়ে পৌঁছতে হবে ওয়াটারফলের সামনে। এই খণ্ডধর ওয়াটারফলটি ওড়িশার বোনাইগড় থেকে 19 কিলোমিটার দূরে এবং রৌরকেলা টাউন থেকে 104 কিলোমিটার দূরে সুন্দরগড় ডিস্ট্রিক্টে অবস্থিত। কোরাপানি নালা নদী থেকে এই ওয়াটারফলটি সৃষ্টি হয়েছে। এই ওয়াটারফলটির উচ্চতা প্রায় 244 মিটার। অবশেষে 650টি সিঁড়ি চড়ে পৌঁছে গেলাম ওয়াটারফলের সামনে। সত্যি মন ভরে গেল। সুউচ্চ জলপ্রপাতের উপর থেকে নিচে একসাথে ক্যামেরার লেন্সে আসছিল না,